साथी सभापति मंच उपस्थित नेतृबृंद अनिल बाबूकामी नेतृबृंदर मध्य फेलना क्यों विशेष अतिथि हमें ओके बोलम जे हमें जा बोलो हमें तो हमारे बाधा द्वारा वक्त हमारे लोक अनेक शुने तर बहरे अपनी जा बोलें से बोलते पर तुले और सवार उपरे अपनारा आई अपने सब समय मन घूरिए दीजिए आसले हम जो 34 बचर सरकारें अपनारा छा नहीं जाए ना सुना नेता खेता जी होक ना क्या से अपनारा मन करबें जो आपनारा आजे अपन बसि बलार कि दृष्टता नहीं क्यों तो बोलते ही प्रथम जो शतरूप के हमें संयुक्त मोर्चा समर्थित वामफ्रंट सीपीआईएम प्रार्थी कॉग्रेस शतरूप घोष के अपनारा एखे विधायक हिसाब से निर्वाचित कर पाठबें सरकार पक्षे बसार जो बिरोधी पक्षे बसार जो सरकार तैरी करते हैं कि मन हे कि अपनारा ना कि ठीक है हमें बोल जो पार्टे कारण ये इतिहास दायित्व दिए अपन एक खूब बड़ बाँक मोड़े रही देश स्वाधीनतार पर ए रकम परिस्थिति कश्वर कथा जा विश्व ए रकम 150 बचर मध्य परिस्थिति जे रकम संकटर मध्य आता कथा ना विश्व बैंक कथा अवश्य आगे यूनाइटेड नेशंस राष्ट्रसंघे जिन महासचिव सेक्रेटरी जनरल एक कथा जे रखम धस नेमे अर्थनीति आय मानुषर आय जरा एखे बीजेपी करें कि तृणमूल करें कर झंडा बोचन समर्थन करमे तर उद्देश्य ये बोलते चाहिए विनीत भावे बोलते चाहिए नम्र भावे बोलते चाहिए अपना आय धस नामे कजन आय बेड़े ये समय मोदी सरकार और एखने और दीदी 10 बचर 7 बचर कजन आय बेड़े हाँ आय बेड़े कि सन्देह देश जरा सब चाहते बड़ धनी कॉर्पोरेट तर आय समयकाले जा जीव सम्पत्ति संगे जो जो हो 13 लक्ष कोटी टाका 13 लक्ष कोटी मान 13 आपके 12 शून्य बसाते हैं एवे आपनी हिसाब कर इंग्रेजी ट्रिलियन सूतरा 13 ट्रिलियन टाका यार जो हो सम्पत्ति समय गत 1 बचर कि बसि समय और बसिभाग लोक सर्वनाश हो गए अवश्य एखे हरीश चैटार्जी स्ट्रीटे जतगुल प्लट आर मालिकाना प्राय एक परिवार हाथी चले गई बाड़ीगुल उठे और उठे और उठे तर भेतरे कि आपनारा जानिना देखे एक बार मुख्यमंत्री बाड़ी गेलोम और मायर प्रयाण से आल्ला रखा सबाई वामपंथी गेलोम समबेदना जाना सौजन्य जैक से थे तो से बेसि ढुकते चाहिए क्योंकि हमें जे एरक आो कि लोकर सम्पत्ति बेड़े एक जो मंत्री आखानकार तो ओके तो चीनी जो सरकार चीनी जो बिोधी दल नेता चीनी और हमें एक समय भूमि संस्कार दफ्तर मंत्री छी जानी जो कत जमी कत प्लट की बेपार बाड़ी घर फ्लैट बिल्डिंग ये सब अनेक कथा जानी तर मध्य जा लड़ाई तो नीति नहीं हमें बोल ये अपनी बीजेपी कर तृणमूल कर आय बाड़े बेड़े तो अपनी वो पक्षे थको बीजेपी तृणमूल और जदि कमे तो आसन हम लड़ाई कर मंदार बिुदे मंदा बोले मंदा मान हम जो बसिभाग लोकर आय कमे जाए तादेर किनबार क्षमता कमे जाए जिनिसपत्र बाजारे बिक्री है ना दोकानपाट चले ना
এই পাশে যে দোকান আমি দেখতে পাচ্ছি হয়তো ওখানে চলে না ভালো তো আর ওই দোকানে যা বিক্রি হয় সেগুলো কলে কারখানায় তৈরি হয় কলে কারখানায় তৈরি হবে কেন যদি বিক্রি না হয় কারখানা বন্ধ হয়েছে 15 কোটি বেকার তৈরি হয়েছে এই সময় আর এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি বলেছিলেন 2 কোটি করে বছরে কাজ দেবে 7 বছরে 14 কোটি লোক কাজ পাওয়ার কথা আর তার জায়গায় উল্টে যারা কাজ করত সেরকম 15 কোটি লোক বেকার হয়ে গেছে নেই আপনাদের বাড়িতে যারা বিজেপি তৃণমূল করেন আপনার ছেলে পুলে তাদের কাজে নিরাপত্তা আছে তাদের বাড়ি বেকার ছেলে থাকলে কাজ পাবেন কোন নিশ্চয়তা আছে করোনা অতিমারি যখন হয় তখন কি বিচার করে আপনি বিজেপি না তৃণমূল কে থাকে আপনার সঙ্গে লড়াইতে যত লোক বোস আর তার সঙ্গে যারা আছে তারা থাকে ময়দানে নাকি ওরা থাকে ময়দানে কে থাকে যে সরকারে আছে সে দরকারে নেই আর যে দরকারে আছে সে সরকারে নেই যে দরকারে আছে তাকে সরকারে পাঠান এটাই তো আমি আপনাদের কাছে আবেদন করতে আসছি আমার কথা হচ্ছে এইসব কথা অনেক বলবার আমি তার মধ্যে যাচ্ছি না কিন্তু মানুষের কাছে যেতে হবে আর খালি ওদের কি করেছে না করেছে সে তো মানুষ জানে মানুষের চাইতে কেউ বেশি জানেন নাকি মানুষ আমার চাইতে তো অন্তপক্ষে বেশি জানেন এখানকার মানুষ এখানকার অভিজ্ঞতা দেখেছেন জীবনের অভিজ্ঞতা থেকে বুঝেছেন এরা কারা আর আমরা কারা তারা দেখেছেন লড়াইটা দ্বিমুখী হবে ত্রিমুখী নয় কেউ কেউ বলছে ত্রিমুখী লড়াই হবে হ্যাঁ ছিল হয়তো কখনো ত্রিমুখী ভাবছিল কিন্তু এখন দ্বিমুখী হবে তার কারণ হচ্ছে বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া এটা বুঝতে কি অসুবিধা আছে আপনি তৃণমূলকে ভোট দিয়ে পাঠালেন আর দলে দলে সব বিজেপিতে চলে গেল আর এই মুখ্যমন্ত্রী আমাদের বলিয়ান এই মুখ্যমন্ত্রী তিনি বলছেন যারা চলে গেছে তারা তো গদ্দার আর বাকি আরো কিছু গদ্দার থেকে গেছে যারা এখনো তৃণমূলে রয়ে লড়ছে তারা নাকি এই ভোট হয়ে গেলে তারপরে তারা যদি জেতে তারা বিজেপিতে চলে যাবে কত টাকায় বিক্রি হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি এটা ইনি বলছে একে ভোট দেবেন কেন বিজেপিতে পাঠাবার জন্য যারা তৃণমূলের পক্ষে দাঁড়াচ্ছে আর যারা বিজেপি ভেবেছেন বিজেপি করেছিলেন যে তৃণমূলের অত্যাচারে বাম ফাম এরা কেউ কিছু করতে পারবে না এখন আপাতত বিজেপিকে দিয়ে দাও তবে তৃণমূলকে হটিয়ে আগে রাম পরে বাম বাম কথাটা আমাদের বের কর তাই ওই খুব কায়দা করে ওরা ছড়াতে এসব অভ্যস্ত যাই হোক সেই তো দিয়েছেন তো রামকে ভোট দিয়েছেন গত লোকসভায় দিয়েছেন আর এতগুলো প্রায় উত্তরবঙ্গ ছেড়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী ওদের জন্য তৃণমূল দল প্রায় ছেড়ে দিয়েছিলেন আমি নির্বাচনে আগে বলেছিলাম যে উত্তরবঙ্গ আপনি ছেড়ে দিয়েছেন বিজেপিকে উপহার দিয়েছেন আপনি আর সেটা ফলাফলে প্রমাণিত হয়েছে আমি তো জনসভায় বলেছি রেকর্ড আছে অনেকগুলো জনসভায় বলেছি বিশেষ করে উত্তরবঙ্গে কাজে এটাই তো ঘটনা যে আপনি বিজেপিকে দিয়েছিলেন তৃণমূলকে আর আপনি ভাবুন বিজেপিতে এখন যতগুলো প্রার্থী দাঁড়িয়েছে তার অর্ধেকের বেশি হচ্ছে তৃণমূল অন্য পার্টির থেকে নিয়ে এসে তারা দাঁড় করিয়েছে বিজেপি বিজেপিতে নেই তৃণমূল তৃণমূলে নেই ছিল না তৃণমূল তৈরি করেছে বিজেপি এরা ঠিকই দুটো আলাদা পার্টি কোনো সন্দেহ নেই তো আমি এখন যখন জাস্ট গাড়িতে উঠতে এখানে মিটিং আসবো কেরালার এক চ্যানেল ওনা আমাকে জিজ্ঞেস করলেন বলে আমি উঠে পড়েছি গাড়িতে তখন এখানে আসবো বলে বলে 5 মিনিট 3 মিনিট 2 সেকেন্ড এইসব তো আমাকে বলল তারপরে যে আচ্ছা যদি আপনার তৃণমূল যদি একক সংখ্যাগরিষ্ঠতা না পায় বিজেপিও সংখ্যাগরিষ্ঠতা না পায় তাহলে আপনারা কি করবেন আমি তো অনেকদিন ধরে বলছি এ কবে ফ্রন্টলাইন ইন্টারভিউ তখন আমি ওই এক কথার জবাব দিয়েছি আর জবাব দিয়ে যাচ্ছি ওকে আরেকবার বলল আমি বললাম দেখুন ওটা নিয়ে তারপরে বলছেন আপনারা কি সমর্থন করবেন তৃণমূল যদি যদি না কি বলে সংখ্যাগরিষ্ঠতা না পায় কি হবে তাহলে সরকার কি হবে আমি বললাম বুঝুন আপনি আমার কাছে ওটা চিন্তার ব্যাপার না আমার চিন্তার ব্যাপার হচ্ছে যে যদি বিজেপি আর তৃণমূল এরা কেউ সংখ্যাগরিষ্ঠতা না পায় তাহলে দুটো পার্টি এক হয়ে সরকার করবে বিজেপির সরকার হবে বিজেপি আর তৃণমূল যা আমাদের বাংলায় যে কথাটা চালু হয়েছে বিজেপি এই সরকার হবে আর আমরা চেষ্টা করছি যে বিজেপি আর তৃণমূল মিলেও যাতে সংখ্যাগরিষ্ঠতা না পায় সংযুক্ত মোর্চা সেই রকম একটা সংখ্যাগরিষ্ঠতার জন্য লড়াই করছি একটা বিকল্প নীতির ভিত্তিতে।
যে তৃণমূলকে ভোট দেওয়া মানে বিজেপি, বিজেপিকে ভোট দেওয়া মানে তৃণমূল, এ বিষয়ে কোনো সন্দেহ। আর ইনি বলছেন আমি লড়ব বিজেপির বিরুদ্ধে, আর তথাকথিত কিছু নানা রকমের লোক আছেন অবশ্য, তারা তারা বলছেন দেখো দেখো বিজেপিটা দখল করে নেবে বাংলা, সুতরাং তৃণমূলকে একটু ঠেকা দিয়ে ঠেকনা দিয়ে একটু তুলে ধরো, তা না হলে বিজেপি বাংলা দখল করে নেবে। অর্থাৎ বিজেপিকে রুখতে বাংলা দখল থেকে তৃণমূলকে আমাদের সমর্থন করতে হবে, যে আমাদের বোঝাচ্ছেন। শুনছি এসব তো গান গজানোর দিন থেকে শুনিনি, এখন নতুন নতুন কথা সব শুনছি। তো আমি বলছি যে যারা এসব কথা বলছেন যে এই কি বলে বিজেপি তৃণমূলকে সমর্থন করতে হবে বিজেপির বিরুদ্ধে লড়ার জন্য, ওই নন্দীগ্রামের ভোটের দিনটা দেখুন, আমি টিভি দেখি না কিন্তু ভোটের দিন আমাকে দেখতে হয়, তার কারণ আমি যা খবর পাচ্ছি আর টিভিতে কি খবর আছে তার জন্য আমার দেখতে হয়, আর আমার অন্যদিন তো সময় নেই, ওই দিন ভোটের দিন বসে থাকতে হয়, আমাদের যা কন্ট্রোল রুম বলুন যাই বলুন যা আছে সেখান থেকে আমাদের এটা দেখতে হয়, খবরাখবর রাখতে হয়, হস্তক্ষেপ করতে হয়। আর সেখানে আপনারা সবাই দেখেছেন যারা টিভি দেখেন, 2 ঘন্টা আমাদের মুখ্যমন্ত্রী কাটিয়ে দিলেন একটা বুথে, উনি ওখানে প্রার্থী, প্রার্থী হয়ে লড়াই করছেন, প্রার্থী হয়ে 2 ঘন্টা ওখানে বসে আছেন, আর কি ওর অভিযোগ কি যে ওর পোলিং এজেন্টকে তাড়িয়ে দিয়েছে, পোলিং এজেন্ট নেই ওখানে, আর ওরা নাকি সব ছাপ্পা ভোট মারছে বিজেপি, এই ছাপ্পা ভোটের মারবার সেনাপতি ছিলেন, তিনি মুখ্যমন্ত্রীর সেনাপতি ছিলেন আগে, এখন ওদিকে গেছেন কারণ মামলা গোলমাল আছে আর কি, এই যতগুলো চোর জোরচোর আছে যারা এই সারদা নারদা এইসবে কেলেঙ্কারিতে জড়িয়ে আছে এই সবগুলো বিজেপিতে গেছে, আর তার বিরুদ্ধে লড়াই করার জন্য এই তৃণমূলকে নাকি সমর্থন করতে হবে। আমি বলছি যে দেখলেন 2 ঘন্টায় কি করলেন, উনি কি পোলিং এজেন্ট একজন ওখানে বসাতে পারলেন, উনি কি ওখানে ওই যে চারদিকে এত ভিড় কিছু করতে পারলেন, ভিড় হচ্ছেন নাকি ঘরের মেয়ে, বাংলার ঘরের মেয়ে, আমি ভাষাটা কি জানি না, ওরকম একটা কি বলে এখানে দেখতে পাচ্ছি না ওর লেখায় লেখায় এখানে, যাই হোক আমার যদ্দূর খেয়াল পড়ছে বাংলার ঘরের মেয়ে, ওকে কেন মেয়ে বলে আমি জানি না, মেয়ে বললে আমি আমার মেয়ে পেয়ে যেরকম বয়স তাদের বুঝি, তারপরে তাদের আমার নাতি নাতনি যা আছে তাদেরও ছেলে মেয়ে বলা যায়, কিন্তু ওকে কেন বাংলার মেয়ে বলছে জানি না, বাংলার মেয়ে হচ্ছে যখন উনি 2 ঘন্টা অচল হয়ে বসেছিলেন ওইখানটায়, আর খারাপ লাগছিল ওই ওই যে একটা এটার উপরে হুইলচেয়ারে বসেছিলেন, এইটা খারাপ লাগছিল আমার, ভালো লাগেনি সেটা, ঠিক আছে আমি ওকে আগেও বলেছি কোন ডাক্তার আপনাকে দেখছি জানি না, কিন্তু আমি যেটুকু চিকিৎসা বিজ্ঞানের জানি আর যখন জেনেছিলাম তারপরে চিকিৎসা বিজ্ঞানের যাতে উন্নতি হয়েছে আমি বুক ঠুকে বলতে পারি আপনার যাই হয়ে থাকুক 2 দিনে আপনাকে হাঁটিয়ে দেওয়া উচিত ছিল, আপনার কোনো দরকার ছিল না হুইলচেয়ার, এইটাই হচ্ছে চিকিৎসা বিজ্ঞান। তো আমি যাচ্ছি না কিন্তু খারাপ লাগছিল যে ওইখানে বসে আছেন তখন আরেকজন প্রার্থী যিনি লড়ছেন মীনাক্ষী মুখার্জি, তিনি অন্তত পক্ষে 30টার বেশি বুথ ঘুরে এসেছেন, সেখানে কোথায় এজেন্ট নেই তো এজেন্ট ঢোকাচ্ছে, কোথায় গাড়ি বের করে দিয়েছে তো ঢোকাচ্ছে, কোথায় ভিড় হয়েছে তো ওই কেন্দ্রীয় বাহিনী রাজ্যের পুলিশ ওই মেয়েটার কাছে বাধ্য হয়ে ওখানে ভিড় সইয়েছে, কোথায় এই প্রিজাইডিং অফিসার এদিকে না ওদিকে পক্ষপাতিত্ব করছে তো ওখানে প্রিজাইডিং অফিসারকে সরিয়েছে বদল করিয়েছে, যা মুখ্যমন্ত্রী পারেন না একটি মেয়ে করতে পারে, বাংলা মেয়ে যদি কেউ থাকে তাহলে হচ্ছে মীনাক্ষী, আর বাংলার ছেলে কেউ যদি থাকে তাহলে এই শতরূপরা, এরা এরা লড়বে, এরা লড়বে, বুঝে নিন আপনারা, এটা না বুঝতে কিছু অসুবিধা নেই, ইনি বিজেপির বিরুদ্ধে লড়বে দেখে মনে হচ্ছে, ওকে বডি ল্যাঙ্গুয়েজ ইত্যাদি যা বলে ওইসব দেখে মনে হলো যে আপনারা কেউ মনে করেন, আমি আপনাদের খালি বলছি যে এইসব কথার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যে যা বলছি আমরা আমরা কম জানি, আমাদের লেখা পড়া ব্রিগেডেও বলেছি এখানেও বলছি আবারও দায়িত্ব নিয়ে বলবো 50 বার বলবো, আপনি তো বলতে থাকো যত লেখা পড়া পাণ্ডিত্য বুদ্ধি বুদ্ধি আমাদের যাই থাক না কেন অভিজ্ঞতা সেটা আমাদের মোট শিক্ষার অর্ধেকের কম, আর অর্ধেকের বেশিটা শিখতে হয় প্রত্যেক দিন সেই মানুষের কাছ থেকে যে হয়তো কোনো লেখাপড়া শিখেনি অনেক কম লেখাপড়া শিখেছে, তাদের কাছে আমাদের যেতে হবে, এই বিচার করবেন না, ও ও তৃণমূল করেছিল, ও সেদিন বিজেপির মিছিলে দেখেছিলাম, ও সে আমাকে কৃষ্টি কেউ করেছিল, এই এরকম দেখবেন মানুষ মানুষ, যদি কেউ সাধারণ মানুষ
যিনি এই কি বলে মস্তানি তারপরে তোলাবাজি এসবের মধ্যে নেই, হয়তো উনি ভেবেছিলেন যে যাব কোথায়, বিজেপিতে গেছে কি যাব কোথায়, তো তৃণমূলে গেছে, তাহলে গেছে যে গেছে সেটা তার দোষ না। আমি বলতে পারি, আমার বুকে হাত দিয়ে বলতে পারি, আমার দুর্বলতা যে তাকে আমি জয় করতে পারলাম। আমাদের কাজ ঘরে একজন বিধায়ক নির্বাচিত করা না, এটা ঠিকই বলেছেন অনিক বাবু যে এখানে খালি আপনাদের বেশি ভোট দিয়ে আপনাদের, তবে আমি জানি যে ওয়ারে কংগ্রেস শতরূপ ঘোষ একটা ওয়ারের জন্য হেরেছিলেন। আমি আপনাদের বলে যাচ্ছি ওই ওয়ারে বামপন্থীরাই সংখ্যাগরিষ্ঠতা পাবে, সংযুক্ত মোর্চা সংখ্যাগরিষ্ঠতা পাবে, এটাই আপনাদের বলে যেতে চাই। সেভাবেই হচ্ছে, তার জন্য আপনাদের আত্মসন্তুষ্টির কোনো কারণ নেই। আমাদের মানুষের কাছে পৌঁছতে হবে, কারণ আমরা মানুষের মধ্যে ভারসাম্যের পরিবর্তন করতে চাই। মানুষ করে ভাগ করছে, ধর্ম জাত পাপ বর্ণ এইসবের ভিত্তিতে ভাগ করতে চায়। আমরা চাই মানুষের জাত পাপ ধর্ম তার সাংস্কৃতিক বৈশিষ্ট্য, সে যে জনগোষ্ঠীরই হোক না কেন, সেগুলো বজায় রেখে, সেগুলোকে অক্ষত রেখে, সেগুলোকে সুরক্ষিত রেখে তাও আরো বিকাশ ঘটাতে, কিন্তু তাদের একজোট করতে ওরা ভাঙতে চায়, আমরা করতে চাই, মেহনতি মানুষের ঐক্য করতে চাই। আর সেই মানুষের কাছে আমাদের পৌঁছতে হবে এই বার্তা নিয়ে, আহ্বান নিয়ে, আবেদন নিয়ে, নম্র হবে বিনয়ের সঙ্গে শুনতে হবে তাদের কথা। যদি সমালোচনা চাকে সঠিক সমালোচনা মাথা পেতে উঠতে হবে। আমরা কেউ সব ঠিক করেছি, পৃথিবীতে এরকম কেউ জন্মাননি, এখন নেই, ভবিষ্যতেও কোনোদিন জন্মাবে না। মানুষ মাত্রে ওইসব করে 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 শেখে, ভুল করেই শেখে, ভুল না করলে কেউ কিছু শেখে না। সেই জন্যে অভিজ্ঞতা আমাদের এটাই বলে, আমি আপনাদের সেটাই বলতে চাই। একা লড়ি তো আমরা লড়ি না, নেতা কয়েকজন, আর এই সংযুক্ত মোর্চা মানে কংগ্রেস মানে বামপন্থী বাম সহযোগী, তার মানে হচ্ছে আবার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এইসব নিয়ে আমরা কয়েকজন নেতা বসছি বৈঠক করছে, তারপরে ঠিক ভাগাভাগি হচ্ছে, ঘোষণা হচ্ছে। আমরা একটা ইশতেহার বের করেছি যেখানে আমরা কি করতে চাই বলেছি, সংযুক্ত মোর্চা সবাই মিলে একটা ন্যূনতম সাধারণ কর্মসূচি আমরা একটা করেছি, একটাই 25 দফা, আর সেটা 2 দফা বাড়িয়ে 27 দফা হয়েছে। এই কর্মসূচি আমরা করতে চাই, এইটা চলছে, আমরা এইটা চাই, এইটা ছিল, এইটা ছিল বলে আমরা খালি সমালোচনা করে থাকতে পারি না, এটা আমরা বদলাতে চাই, এইটা করতে চাই, এটা আমরা করেছি। আর যেটা করতে পারি আমরা জানি আমরা কতটা করতে পেরেছিলাম, আর কোনখানে থেমে গেছিলাম আমরা জানি, আমরা কি না করলে হতো তাও আমরা জানি, কিটা আমাদের সংশোধন করতে হবে সেটা আমরা জানি, আমাদের অভিজ্ঞতা আছে, আর আমরা সেটা করতে পারবো, আমরা সেই অধিকার চাইছি। কিন্তু এই মোর্চা কয়েকজন নেতা তার একটা ইশতেহার বা আবেদন যথেষ্ট না, যা করতে হবে আপনাদের বুঝে বুঝে এই সংযুক্ত মোর্চা করে তুলতে হবে। সব মানুষের দল মতের পিছনে, যে কেউ বিজেপি তৃণমূলের এই অপসারণের বিরুদ্ধে লড়তে চায় তার কাছে আমাদের আবেদন পৌঁছে দিতে হবে, তার কথা শুনতে হবে, তার থেকে বুঝতে হবে, আর তার থেকে কিছু শিক্ষা নেওয়ার থাকলে আমার জবাব যদি দিতে না পারি আমি তার কাছে গিয়ে আবার বলবো, কথা বলবো, এইটা চাই। এইটা ছাড়া কিন্তু এই সভা ফভা ভাষণের আর বড় বড় খালি ব্রিগেড করলেই হয় না, আসল ব্রিগেডটা হচ্ছে আপনার বুথে, আপনার ওয়ার্ডে, আপনার পাড়ায়, যেখানে আপনি আছেন সেখানে নতুন নতুন বন্ধু পেতে হবে, আমাকে বৃত্তের বাইরে যেতে হবে এবং অনেক মানুষকে যেতে হবে। কেউ কেউ আমাদের সমালোচনা করছেন, তাদের সমালোচনার যে কি বলে কারণ অধিকার নেই তা আমি বলছি না, তাদের হাজারবার অধিকার আছে। তারা বলছেন আচ্ছা ছিলেন ছিলেন আপনারা কংগ্রেসের সঙ্গে গেলেন, সেটাও না হয় হলো, ঠিক আছে। তারপরে আবার আপনারা এই যে ISF ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এটা এটা আমদানি করলেন কি ব্যাপার, এটা এদের কি ব্যাপার বলছেন। একজন ধর্মগুরু তিনি গিয়ে ওখানে আপনার কি বলে ব্রিগেডের মঞ্চে মাথায় একটা স্কাল ক্যাপ আছে, ওই যে টুপি আর কি রকম সেটা, সেটা পরে তিনি উঠলেন, আর তিনি আপনি তাকে আমাকে বলছেন বলেছেন কেউ যাই হোক যে আপনি তাকে লিখেছেন উপদেশ, কেউ আপনি তাকে জড়িয়ে ধরলেন। তো আমি বললাম আমি তো এর আগে ওইটাই ছেলেবেলার থেকে পড়েছি, মুখস্থ আছে, বলতে পারছি না, ভুলভাল বলি কিন্তু মুখস্থ তো আছে, গীতাঞ্জলি ওই কবে একটা পুরস্কার দিয়েছিল আমাকে স্কুলে, আর সেটা এই প্রথম কি বলে কবিতার থেকে শেষ কবিতা তখনই পড়েছি, তার মধ্যে অপমানিত একটা কবিতা যে মানুষের অধিকারে বঞ্চিত করেছো যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু করে দাও নাই স্থান,
অপমানে হতে হবে ইত্যাদি ইত্যাদি। বঞ্চনার শিকার যারা বৈষম্যের শিকার নিপীড়িত বঞ্চিত মানুষ তারা যখন কথা বলে তো ওই ভাষায় কথা বলতে পারে যেটা ওইখান থেকে আব্বাস সিদ্দিকী বলছিলেন, ও ভাষা, ও ভাষা তো আমি শিখিনি, ও ভাষা আমি জানি না, আমি দুঃখিত যে আমি সেই ভাষা এখন আয়ত্ত করতে পারলাম না, সেই ভাষা যা মানুষের কাছে গিয়ে পৌঁছয়। আর তিনি তো সেখানে কুরআন বলেননি, তিনি বলছেন হক চাই, অধিকার চাই, হিন্দুর চাই, মুসলমানের চাই, আদিবাসীর চাই, সংখ্যাগরিষ্ঠের চাই, সবার সংখ্যালঘুদের চাই, তাদের চাই, দয়া দাক্ষিণ্য না। এটা কি উনি ওখানে কোরআন থেকে ওই কি যা জলসাতে বলা হয় তাই বলছিলেন? ওখানে এটা যে বললেন অপরাধ, আপনি ভাবুন তিন দফা চার দফা নির্বাচন যে হয়ে গেল, আপনি ভাবুন প্রথম আরম্ভ হলো যখন বাঁকুড়াতে, বাঁকুড়াতে একটা, বাঁকুড়া পুরুলিয়াতে একটা কেন্দ্র, একটা কেন্দ্র আইএসএফ লড়েছে, সেখানে যে আইএসএফ এর প্রার্থী তিনি দাঁড়িয়েছেন রায়পুর কেন্দ্র থেকে, বাঁকুড়া রায়পুর, বাঁকুড়া রায়পুর কেন্দ্রটা আদিবাসীদের জন্য সংরক্ষিত, তাহলে তিনি তো আদিবাসী দাঁড়াতে হবে সেখানে, তিনি দাঁড়িয়েছেন, তিনি তো একজন আদিবাসী মুর্মু, তিনি দাঁড়িয়েছেন ওখানে আইএসএফ এ, আমাদের কেউ না, বামপন্থীদের কেউ না, বরং বামপন্থীদের সঙ্গে কোনো কারণে আগে হয়তো বিবাদ ছিল, ঠিক আছে, বিবাদ থাকলেও তিনি আইএসএফ এর প্রার্থী, তিনি কি মুসলমান? আপনি তারপরে চলে আসুন পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায় ওইখানটায় একটা একটা কেন্দ্রে আইএসএফ লড়াই করেছে, সেই কেন্দ্রটা হচ্ছে চন্দ্রকোনা, সেই চন্দ্রকোনা কেন্দ্রটা সেখানটায় সেটা হচ্ছে শিডিউল কাস্ট, অর্থাৎ তফসিলি জাতি বা দলিতদের জন্য সংরক্ষিত, সেটা সেখানে আইএসএফ এর প্রার্থী, তিনি কি মুসলমান? তিনি তো শিডিউল কাস্ট, মুসলমান তো শিডিউল কাস্ট হয় না, তা তিনি দাঁড়িয়েছেন। আপনি চলে আসুন পশ্চিম থেকে পূর্ব মেদিনীপুর কেন্দ্রে মহিষাদল, মহিষাদল কেন্দ্রে যিনি প্রার্থী তিনি আইএসএফ প্রার্থী, আর তার নাম কি চ্যাটার্জি, বিক্রম চ্যাটার্জি, বিক্রম চ্যাটার্জি চট্টোপাধ্যায়, তিনি এসসি, তিনি এসটি, তিনি সংখ্যালঘু না, অর্থাৎ এই তিনটা জেলার তিন প্রার্থীকে বললাম আমি, আর তারপরে যে চতুর্থ দফা হয়েছে সেখানে সংখ্যালঘুরা আছে, সংখ্যালঘু প্রার্থীও আছে, অন্য প্রার্থীও আছে, কি অসুবিধা হয়েছে, কোথায় আছে? আপনি সারা ভারতে আমাকে খুঁজে বার করুন কোথায় এরকম একটা ধর্মনিরপেক্ষ এরকম একটা মঞ্চ তৈরি হয়েছে, সেকুলার ফ্রন্ট, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, ইন্ডিয়ান হয়েছে, ভালো লাগে কথা শুনতে, কারণ এইটাই হতে পারে সারা দেশের জন্য একটা বিকল্প হতে পারে, পথ দেখাতে পারে, কোথায় আছে এই রকম সব মঞ্চের একটা সংগ্রামের মঞ্চ আছে সেইটাই। কাজে যারা খুব আতঙ্কিত এর জন্যে যে ছিল ছিল বাম কংগ্রেস আলাদা হয়ে লড়ছিল, ভালো ছিল, এক হয়ে মাঝখানে ঝামেলা পাকিয়েছিল, এখন আলাদা হয়ে লড়ছিল, বাদ ছিল, মানে উনি শেষ কথা, আর এখন হচ্ছে কি বলে এই যে জুড়ে গেল, আর তারপরে এ ও তার সঙ্গে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আর সেই এইরকম এরকম সব প্রার্থী দিচ্ছে, আর বামেরা যা প্রার্থী দিচ্ছে ইত্যাদি ইত্যাদি এইসব মিলে, আরে এ তো ভারী মুশকিল হলো। সুতরাং এটা খালি বাংলার না, খালি দেশের না, আন্তর্জাতিক প্রতিক্রিয়ার চক্র লেগে আছে এটাকে ভাঙবার জন্য, আর তার বিরুদ্ধে বড় বড় ভাগ্যের লড়াই হচ্ছে পশ্চিমবাংলার মাটিতে সারা দেশে, এই রকম একটা সময় এই লড়াইটা এখানে থেমে থাকবে না, সংযুক্ত মোর্চার লড়াই খালি সংযুক্ত মোর্চায় এখানে একটা সরকার করা না, এই বিকল্প লড়াই পথটা সারা দেশে ছড়িয়ে দিতে হবে, সারা ভারতের সামনে। বাংলা এক সময় স্বাধীনতা সংগ্রামে যেরকম পাঞ্জাব কে আরো অনেকে আছেন, কাউকে আমি ছোট বড় করতে চাই না, পাঞ্জাব পথ দেখাচ্ছে, আপনি ভাবুন 2019 সালে এই বিজেপির রমরমা আমরা দেখেছিলাম, যদিও সব এনডিএ ফেনডিএ মিলিয়ে 45% ভোট, বিজেপি নিজের ভোট না সব, কিন্তু 45% প্রায় ভোট পেয়েছিলেন, আর এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিলেন। 2020 সাল শুরু হতেই তারপরে এই করোনা এবং তারপরে যেভাবে সরকার এখানকার ওখানকার চালিয়েছে, যাই হোক সেই সরকার যেভাবে চালিয়েছে, সংকট যেভাবে বেড়েছে, মানুষের বোঝা চেপেছে, কৃষকরা বিদ্রোহ করছে, শ্রমিকরা ধর্মঘটে যাচ্ছেন, লড়াই হচ্ছে সব মানুষের, আর সেই দিল্লির চারদিকে ওইখানকার কৃষকদের অবস্থান, আর ভাবুন তারপরে কৃষকরা গ্রামে থাকে, শহরে চাষ হয় না, কলকাতায় তো চাষ হয় না, কিন্তু পাঞ্জাব হরিয়ানার ওই যতগুলো কর্পোরেশনের লড়াই হয়েছে বিজেপি ধুয়ে মুছে সব হয়ে গেছে, এখন উত্তর পশ্চিম উত্তরপ্রদেশে
যেখানে বিজেপির খাতি সেখানে বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী গাড়ি নিয়ে তার এলাকায় যেতে পারছে না, ওকে লোকে ফেরত পাঠিয়ে দিচ্ছে, ফেরত আসতে হচ্ছে। আর মোদি শাহ এখানে ঘুরছেন, আপনি ওসব চেষ্টা করেছেন যা এখানে করছেন, ভোট বলুন, ইভিএম বলুন, এ বলুন, সে বলুন, অনেক কিছু চেষ্টা করেছেন কিন্তু বিহারে পারেনি। 0.3%, 0.3% ভোটের ব্যবধানের জন্য ওইখানে ওই গঠবন্ধন যেতে, কিন্তু এখনকার যে গঠবন্ধন তৈরি হয়েছে, এখানেই হোক, আসামেই হোক, তামিলনাড়ুতে হোক, যেখানে যা গঠবন্ধন তৈরি হয়েছে, যে সংযুক্ত মোর্চা তৈরি হয়েছে, এটা 2021 সাল, 2020 আপনার কিরকম গেছে, 21টা কেমন করে শুরু হয়েছে মনে রাখবেন। আপনি পারবেন না, বাংলার দখল আপনি নিতে পারবেন না, কখনো পারবেন না। আর লড়াইটা আমাদের এইটার পরে দিল্লি থেকে আপনাদের হটানো, তার জন্য বাকি সমস্ত যত ধর্ম নিরপেক্ষ বাম গণতান্ত্রিক শক্তি আছে তাকে ঐক্যবদ্ধ করে লড়তে হবে। আমাদের সেই দায়িত্ব দিন, এবং সেই দায়িত্বের জন্য আমরা যে কোনো মূল্য দিতে প্রস্তুত থাকবো, শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করব। মরবার আগে এইটা আমি আপনাদের কাছে প্রার্থনা করি, যা বয়স হয়েছে তখন তখন যেতে পারি, কি ব্যাপার নয়, তো ভাত পেরিয়ে গেছি, ভাত ধরে যাকে বলে পেরিয়ে গেছি, কাজে যা বয়স বয়স হয়েছে তাতে মরবার সময়ে আমি খুব নিশ্চিত শান্তিতে মরব, তার কারণ কত লোকরা আছে তাদের উপরে দায়ভার আছে, ভবিষ্যৎ যাদের যাদের বিরাট ভাগের বেশি যাদের মানুষ যাদের আপনাদের বাড়িতেও তারা আছে, তৃণমূল যারা করছেন তার বাড়িতেও আছে, বিজেপি যারা করছেন সাধারণ মানুষ তার বাড়িতে আছে, তাদের কথা একবার ভাবুন। বাংলার ভবিষ্যৎ মানে আপনার ভবিষ্যৎ, সারা দেশের ভবিষ্যৎ, এইটা ভেবেই আপনারা মানুষের কাছে আমাদের বার্তা নিয়ে যাবেন। জয় হোক আপনাদের, জয় হবেই, এই বিশ্বাস থেকে আমি আরেকবার আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আমার সশ্রদ্ধ অভিবাদন জানাই।